হে ইউ হোয়াটসঅ্যাপ এভরিবডি, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। চলে এসেছি আমি এসডি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে চলেছে, কারণ কি আজকে হতে চলেছে আমার একটা বন্ধুর পিসি বিল্ড। তো মজার বিষয়টা হলো যে পিসি বিল্ডটা 60K এর আন্ডারে গেমিং পিসি বিল্ড হতে চলেছে। তো চলো দেখা যাক। তো এখন অলরেডি বাজে 1:11 PM। বাইরে হালকা হালকা হাওয়া চলছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। তো চলো একেবারে দোকানে গিয়ে তারপরেই দেখাবো। তো গাইস ফাইনালি টেকনো কেয়ার পৌঁছে গেছি। তো আমাদেরকে মিডিল রাস্তা আর ভেতরে ঈশান, রাজা, শুভঙ্কর তিনজনে রয়েছে। তো চলো একেবারে ভেতরে গিয়ে দেখা হচ্ছে। সো গাইস চলো তোমাদেরকে একবার চট করে পিসি স্পেক্সটা বলে দিই। ফার্স্টে লাগানো হয়েছে আমাদের প্রসেসর, যেটা হচ্ছে Ryzen 5 3400G। সাথে রয়েছে তোমার জি স্কিলের তরফ থেকে আসা রিপজস V8GB দুটো স্টিক। আর এখানে রয়েছে তোমার NVMe, যেটা হচ্ছে কিংস্টোনের 550GB। তো খুবই ভালো NVMe এটা। তো আমাদের কাছে একটা পুরনো হার্ড ডিস্ক ছিল, হার্ড ডিস্ক আমরা নতুন কিছু কিনিনি, যেটা 512GB, অনেকটাই পুরনো হার্ড ডিস্ক। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ মাদারবোর্ডের মধ্যে রয়েছে আমাদের MSI এর B450M Pro VDH Max, খুবই ভালো মাদারবোর্ড এটা। আর এখানে আমাদের পাওয়ার সাপ্লাইয়ের মধ্যে রয়েছে গিগাবাইটের P550B 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। সো গাইজ এখন আমরা ঢুকছি পাশের একটা গোডাউনে, যেখানে আর কি ওই দোকানের সবকটা পিসি বিল্ড হয়। তো আমাদের পিসিটাও এখান থেকে বিল্ড হবে। আমাদের এই যে এই স্পোর্টসের এই ক্যাবিনেটটা ইউজ করা হচ্ছে, বাদ বাকি সব পার্টস এখানে রাখা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। আর গাইজ এটা হচ্ছে আমাদের এই বিল্ডের মনিটরটা হলো স্যামসাং এর 75 হার্টস এর মনিটর, 22 ইঞ্চির। তো খুবই সুন্দর মনিটরটা দেখতেও খুবই ক্লাসিক লাগে, মানে পার্টস সব কিছু সুন্দর, স্ট্যান্ডটাও অতিরিক্ত সুন্দর দেখতে। তো গাইজ ওখানে মনিটরের সাথে পিসিটা ওখানে সেট আপ হচ্ছে, সফটওয়্যার ইনস্টল হচ্ছে। এই যে মনিটর, ওই যে পিসির লাইটিং দেখা যাচ্ছে 8GB পিছনে। তো একেবারে সেট আপ হোক, তারপর বেরোনোর সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ ফাইনালি পিসি বাড়ি চলে এসছে। এই যে পিসি বুট হচ্ছে এখন। এই আমাদের শুভঙ্কর ভাই বসে রয়েছে, ফুল মজা দাও, 32 পার্টি বেরিয়ে গেছে পুরো। তো এবার বাড়ি যাওয়ার পালা। So guys, finally we are in home. তো পিসি বিল্ড কমপ্লিট। আর পিসিটা সত্যি ওই দামের মধ্যে অসাধারণ পিসি হয়েছে। সো পিসিটা গাইজ সব মিলিয়ে পড়েছে 64,500 সামথিং এরকম পড়েছে। তো তোমরা এই সাইডে বিলের ছবিটা দেখতে পাবো অলরেডি, যে টোটাল অ্যামাউন্টটা কত পড়েছে। বাট ওই দামের মধ্যে পিসিটা খুব ভালো হয়েছে। এক্সট্রা টুকটাক জিনিস যেমন স্পিকার, ইউপিএস, তারপর কিবোর্ড আমি ছবিটা অ্যাড করে দিচ্ছি। এই কিবোর্ডটা নেওয়া হয়েছে, কিবোর্ডটা আমি ভিডিওতে তখন দেখাইনি। এটা হচ্ছে জেব্রনিক্সের জেবওয়ার। তো এই ছিল আজকের পিসি বিল্ড। যদি তোমাদের এই বিল্ডটা ভালো লেগে থাকে তো এই ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পারলে ভিডিওটা শেয়ারও করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে ঠিক এই চ্যানেলেই। ততদিনের জন্য সাইনিং আউট।